হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে একটা শর্ট ভিডিও শেয়ার করতে চলেছি। আমি আর আমার একটা ফ্রেন্ড গতকাল গিয়েছিলাম উদয়নারায়ণপুর একটি মেলায়। তো আমরা জিজ্ঞাসা করে করে সেই পথে আমরা গিয়েছিলাম। তো মেলার উদ্দেশ্যে যাওয়ার পরেই প্রথমে দেখলাম একটা ছোট্ট নার্সারি, যেখানে বিভিন্ন রকম ফুল গাছ নিয়ে বসেছিল। ওটা দেখে আমরা খুবই ভালো লাগলো। তারপর ওখান থেকে ভিতর দিকে, অনেকটাই ভিতরে সেই মেলার উপস্থাপনা, সেখানে আমরা চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছ এই জায়গাটা অনেকটা জলা টাইপের বা চাষ ক্ষেত বলতে পারো। রাস্তার ধারে এইসব সামগ্রী বিক্রি হচ্ছে, সেগুলোই আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম। আর প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল। তো এখন আমরা মেলার ভেতরে ঢুকে পড়েছি। প্রথমেই দর্শন হলো কাংড়া। তারপরে ওখান থেকে বেরিয়ে দেখলাম প্রচুর পরিমাণে বড় ছোট ঝুড়ি বিক্রি হচ্ছে। ওখান থেকে গেলাম ফুচকা খেতে। ফুচকা খাওয়ার পরে ওখান থেকে আবার বেরিয়ে পড়লাম। লোকজন দেখছিলাম, কত পরিমাণে লোক হয়েছে। প্লেসটাও দেখছিলাম, প্রচণ্ড গ্রাম্য একটি প্লেস, খুব ভালো লাগছিল। ওখান থেকে আমি আর আমার ফ্রেন্ড রওনা দিলাম যে আলুর দম বিক্রি হচ্ছে, ওটা আমরা শুনে গিয়েছিলাম। সেইখানে আলুর দম কেমন কি বিক্রি হচ্ছে আমরা কোনো দিন জানতাম না, মেলায় এইসব বিক্রি হয়। তো ওখান থেকে পরিবেশটা এতটাই ভালো লাগছিল, ক্যামেরা বন্দি করতে ছাড়লাম না। সব আলু ক্ষেত, সর্ষে ক্ষেত, এতটা সুন্দর পরিবেশ। তারপর চলে গেলাম যেদিকে সব সামগ্রী বসেছে, কী বসেছে সেই দিকে দেখলাম দোলনাও বসেছে। তারপর আমাদের সময় হয়ে গিয়েছিলো বাড়ি ফেরার জন্য। বেরিয়েছিলাম অনেক সকালে, তাই আমরা দুজনে আবার গটমট করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নতুন ভিডিওতে। ভালো থাকবে, টাটা।